হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যদিও আমার একটা ব্লগ পেজ এবং সেই সাথে রেসিপিও শেয়ার করি আমি, তো এই প্রথম আমরা নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে আসলাম। আজকে আমরা পিৎজা ইটিং চ্যালেঞ্জ করব। তবে এটা মাকবাং ইটিং চ্যালেঞ্জের মতো হবে না, একটু টুইস্ট থাকবে। সেটা হচ্ছে আমার এবং টুকুর সামনে, দুইজনের সামনে দুইটা পিৎজা আছে। আমরা এই পিৎজাটা নিয়ে একটা গেম খেলবো এবং গেমের ফলাফল হিসেবে যার সামনে যে খাবারটা থাকবে সে সেই খাবারটা খাবে। এখানে দুই রকমের পিৎজা আছে। তো গেমটা হচ্ছে, একটা প্লেটের মধ্যে পিৎজা থাকবে আর একটা প্লেটের মধ্যে থাকবে লেবু। তো প্লেট দুইটা ঢাকা থাকবে এবং চোখও বন্ধ থাকবে একজনের। তো যার চোখ বন্ধ থাকবে সে হচ্ছে চোখ খোলার পর তার সামনে দুইটা প্লেট থাকবে, সে একটা চুজ করবে। তো চুজ করার পর প্লেটের মধ্যে যেটা থাকবে তাকে সেটাই খেতে হবে। পিৎজা থাকলে সে খাবে পিৎজা, লেবু থাকলে সে খাবে লেবু। আর যার চোখ খোলা থাকবে সে হচ্ছে এর মধ্যে দুইটা প্লেট এক্সচেঞ্জ করে দিতে পারবে, বা যেটা সেম আছে মানে সে প্লেটটা আর কি রোটেট করতে পারবে। তো এক্সচেঞ্জ করার পর যার চোখ বাঁধা থাকবে সে চোখ খুলবে এবং তারপরে সেটা চুজ করবে। তো আমরা এখন পিৎজা চ্যালেঞ্জটা শুরু করব। তবে শুরু করার আগে আমি পরিচয়টা দিয়ে দিই। আমি বৈশাখী, আর ও হচ্ছে টুকু ওরফে সাবা, যে নামে চিনেন, ও আমার খালাতো বোন। তো আমরা দুইজন মিলে আজকের ইটিং চ্যালেঞ্জটা করব। তো চলেন দেখা যাক। আর চ্যালেঞ্জটা কেমন লাগবে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না, এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন। তো আমরা চ্যালেঞ্জটি চলে এসেছি। এখানে একটা পিৎজা রাখা আছে এবং এটাতে রাখা আছে একটা লেবু। আমি এখন এই দুইটা কভার করে দিব, এবং সেই সাথে যেহেতু সাবা প্রথমবার মেহমান হিসেবে এসেছে তাই প্রথমে আমি চোখটা বাঁধবো, আর সাবা সামনের প্লেট দুইটা এক্সচেঞ্জ করে দিবে, বা যেভাবে হোক ওর যেমন খুশি তেমন ভাবে চেঞ্জ করবে। তো আমাদের যেহেতু খুব স্বল্প বাজেটের ভিডিও, তো আমাদের চোখ ঢাকার মতন তেমন কিছু পাচ্ছিলাম না। তো আমার ননদের একটা মাস্ক ছিল আমার কাছে, তো এটা দিয়েই আজকে আমরা চোখ বাঁধার কাজ করবো। এই খেলাটা কিন্তু আমরা ছোটবেলায় খুব খেলতাম। টুকু এই ধরনের বিভিন্ন ধরনের খেলা খেলতো আর আমাকে বোকা বানিয়ে ও সব নিয়ে নিত। হয়েছে? ছোটবেলায় এই ধরনের চ্যালেঞ্জ করার সময় সামনে দুইটা জিনিস থাকলে একটা চুজ করার জন্য আমরা কত রকম কিছু করতাম। তো এখন এইটা ভয় লাগছে। আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি যে ভিডিওর মধ্যে চলে আসলা, হ্যাঁ। আচ্ছা, মেহজাবিন আমার উপরে অভিযোগ দিল যে আমি নাকি ওকে ভিডিও থেকে বাদ দিয়েছি। আমি আসলে ভিডিও থেকে বাদ দিইনি। আসো। তো আমাদের সাথে আছে আমার ভাগ্নি মেহজাবিনও, ও আমাদেরকে অনেক হেল্প করছে। আর ওকেও চ্যালেঞ্জে অংশ নিতে বলেছিলাম, কিন্তু চ্যালেঞ্জে অংশ নিতে চাইনি। তো যাই হোক, নেক্সট টাইম নাও খাও। সসও খাবি? আর আমার লেবু ঠান্ডা হয়ে গেছে। প্রথমে লেবু দিয়ে শুরু হলো। তো আমরা চলে এসেছি দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডেও সব নিয়ম এক, শুধু পিৎজাটা চেঞ্জ হয়ে গেছে। ওটা বিফ সুপ্রিম পিৎজা ছিল আর এটা হচ্ছে চিজি পেপারনি পিৎজা। তো নিয়ম সব একই থাকবে। আমি এই দুইটা কভার করে দিচ্ছি। আর এবার চোখ বাঁধবে টুকু। ছোটবেলার মতো চিটিং করবা না, হ্যাঁ? আমি কখনোই চিটিং না, তুমি সবসময় চিটিং করতাম। ভাঙলেই হয়। এটা হবে না, চিটিং চিটিং চিটিং। মেহজাবিন বলে দিছে। তুই এদিকে তাকা, তাকে চুজ কর। তুমি এদিকে তাকাচ্ছিস কেন? কোনটা চুজ করবি তুই জানিস, আমি
ওপেন কর। এটা মেজরমেন্ট বলে দিছে, হবে না। আসলে খুব অন্যায়, খুব অন্যায়। রিয়েল মজা পাইতেছি আসলে। হ্যাঁ, তুমি দুবার পিজা খাচ্ছ, তুমি তো রিয়েল মজা পাবাই। আর আমার জন্য আছে আবারও লেবু। থ্যাঙ্কস ফর দ্য চ্যালেঞ্জ। টুকু আজকে আমাকে একদম অর্ধেক করে দিয়ে যাবে লেবু খাওয়াই খাওয়াই। খুব মজা লাগছিল। ওইটা আচ্ছা ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট রাউন্ডে। তো আমরা তৃতীয় রাউন্ডে চলে এসেছি। আমাদের সামনে আবারও আছে পিৎজা আর লেবু। তো এবার চোখ বাঁধার পালা আমার। আমার তো চোখ বাঁধা খোলা একই অবস্থা, আমার কপালে তো লেবুই আছে। আরে আমি তো চিনি, এটা তো জাস্ট চেঞ্জ করা যায়। দেখছি আমরা বলতো কোনটা দেখি। মানে আমাদের সামনে শুধু যে চোখ বাঁধা আছে তার কাছ থেকে বিষয়টা ঢাকতে হবে এমন না, মেহজাবিনের কাছ থেকে বিষয়টা ঢাকতে হবে, না তো ঠাস করে বলে দিবে। ওকে স্টার্ট। কোনটার মধ্যে পিজা আছে? আচ্ছা আমি আবার সামনেরটাই নিব, এটা। তো এই রাউন্ডে আমি জিতেছি। খাও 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 খাও, বাকিগুলোর জন্য তোমার ওইটাই করে। খুব টেস্টি, আমি খাইছি। তো আমরা লাস্ট রাউন্ডে চলে এসেছি। এই পর্যন্ত স্কোর হচ্ছে টুকু 2, আমি 1। তো এই রাউন্ডে যদি টাই হয়ে যায় তাহলে তো টাই হয়ে গেল, আর যদি আমি হেরে যাই তাহলে টুকু একটা গিফট পাচ্ছে, আর যদি টুকুর তো হারার কোনো চান্স নাই। তো অলরেডি 2টা উইন। তো 2টার সাথে কাভার দিয়ে দিচ্ছি, আর টুকু এখন চোখটা বেঁধে নিবে। দেখা যাচ্ছে না তো? তুই মনে এর আগের বার দেখতে পাচ্ছিস নাক দেখে দেখতাম। তো এটা হচ্ছে আমাদের 4th রাউন্ড। আমি প্লেটগুলোকে ঘুরিয়ে দিয়েছি এবং কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে টুকুকে মাস্কটা চোখে খুলতে হয়েছে, কিন্তু ও কিন্তু জানে না কোনটার মধ্যে কি আছে। সো এটা আমাদের 4th রাউন্ড, আর টুকু যে কোনো একটা চুজ করবে। ওটার মধ্যে কি আছে আমার নিজেরই মনে নাই, বেঞ্জামিন কি বলবে। এটা অ্যাকচুয়ালি তাইলে কি হইল, এটা 5টার মধ্যে 3টাতে আমি হইলাম, এবং 5th রাউন্ডে ওইটা আমার শান্তনা। তারপরেও কি আসলে কি উইন হবে? শান্তনা, শান্তনা খা। আমি আজকে ভিটামিন সি এর গোডাউন হয়ে যাব। আপনারা সবাই আমার কাছে ভিটামিন সি এর স্টক নিতে পারেন, আমি কাটবো, আমার চোখের পানিতে ভিটামিন সি পড়বে, আপনারা সেগুলো মজুত করবেন। আর এই যে আমার বড় ভাগ্নি হাসতেছে, আর আমার মেয়ে হা করে ওর দিকে তাকিয়ে আছে। ভিটামিন সি ইজ ভেরি গুড ফর হেলথ। আমি তো এত গুড চাইনি বাবা, ভয়ঙ্কর। তো দেখা হচ্ছে লাস্ট রাউন্ডে। তো আমরা লাস্ট রাউন্ডে চলে এসেছি। এই যে কভার করে দিলাম, আর এবার চোখ বাঁধার পালা আমার। আমি চিটিং টিটিং করি না, আমার দ্বারা এসব হয় না। এক কাজ করো, যে জল্লাদ টুপি পরায় না, ওই টুপি নিয়ে এসব পুরো কালার করে দে। খাবো তো সে লেবুই। ওকে ঠিক আছে।
আমি লেবু খাবো না, আমার দাঁত টক হয়ে গেছে। বাট আলটিমেটলি দুইটা, যদিও লাস্ট রাউন্ডে আমি পিৎজা পাচ্ছি যেটা পড়ে গেল, আলটিমেটলি উইনার তো টুকু। তো যেহেতু আজকে প্রথম আমাদের ইটিং চ্যালেঞ্জ এবং আমার চ্যানেলেও এই ধরনের ভিডিও প্রথমবার আসছে, তার মধ্যে আমি মেহমান নিয়ে আসছি। তো এই কারণে আজকে আমাদের কোনো পানিশমেন্ট থাকছে না, আজকে থাকছে একটা গিফট যেটা টুকু পাবে। আর আমার জন্য, আমি হারলেও আমার জন্য বড় পানিশমেন্টও হয়ে গেছে, আমি 3 বার অলরেডি লেবু খেয়ে ফেলেছি। তো খাও খাও, একদম পুরোটা খাও। ইয়াম্মি, মজা। তো ভিউয়ার্স, আজকের চ্যালেঞ্জটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। আর যেহেতু আমাদের এই ধরনের ভিডিও প্রথমবারের মতো ছিল, তো যদি কোনো ভুল হয়ে থাকে বা আপনাদের ভালো না লেগে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যাদের ভালো হয়েছে তারা প্লিজ লাইক কমেন্ট দিতে ভুলবেন না, আর যাদের পছন্দ হয় তারাও একটু কষ্ট করে একটা লাইক দিয়েই দিন। আর যেহেতু আছেনই অনলাইনে, একটা লাইক দিয়ে দিতে তো আর কিছু লাগে না, বলেন? একটা লাইক দিয়ে দিলেন আমার একটু উপকার হলো। তো দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাবার গিফটটা এখন দেওয়া হবে। তো আমি টুকুর গিফট নিয়ে চলে এসেছি। প্রথমে বলেছিলাম যে আমাদের স্বল্প বাজেটের ভিডিও, তাই আহামরি কোনো গিফট না, খুব সিম্পল কিছু গিফট থাকছে। এই চকলেট, 3টা চকলেট আছে এখানে, এটা হচ্ছে সাবার গিফট। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।